নায়ক আজকে তুই, আমরা কেউ না। নায়ক কিন্তু ওই লাস্ট ওভার না না ম্যাডাম তুই কার দেখা তালি হবে, তালি ধরে আমি মুশফিকের ব্যাপারে অবশ্যই একটা কথা বলি যে নর্মালি আমরা ক্রেডিটটা ঠিকভাবে অনেক সময় অনেক মানুষকে দিই না, সো এন্ড উইচ আই অলওয়েজ ফেল যে যার যতটুকু ক্রেডিট ওটা অতটুকু দেওয়া উচিত। এই টুর্নামেন্টটা যখন শুরু হয় তখন আই অ্যাকচুয়ালি ওয়েন্ট আপ টু মুশফিক এন্ড আই সেড ক্যান ইউ লুক আফটার দ্য গ্রাউন্ড, মানে তুই মাঠের জিনিসগুলোকে দেখতে পারবি, the bowling changes, fielding, you look after it. So that allows me to breathe because I was looking at outside of things. কোন প্লেয়ার আসতেছে, কোন প্লেয়ার যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। সো এই যখন আমি প্রথম 2-3টা ম্যাচে করছিলাম, সো ইট ওয়াজ